আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ইসলামিক লাইফস্টাইল বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি আফগানিস্তানি মেয়েদের কিছু মিষ্টির নাম ও তাদের অর্থ নিয়ে। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, ভিডিওর প্রথম দিকের নামগুলো আপনাদের পছন্দ নাও হলেও আশা করি শেষের দিকের নামগুলো আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। ইয়ালদা, ইয়ালদা নামের অর্থ হচ্ছে দীর্ঘতম রজনী। আরিয়ানা, আরিয়া নামের অর্থ হচ্ছে পবিত্র। আফগানি মেয়েদের নাম আদেলা নামের অর্থ হচ্ছে ন্যায্য বা ন্যায়পরায়ণ। এলাহা নামের মেয়েদের নামের অর্থ হচ্ছে দেবী। গাজাল নামের অর্থ হচ্ছে পারস্য কবিতা। আরজু নামের অর্থ হচ্ছে ইচ্ছা বা বাসনা। ফারাহ নামের মেয়েদের অর্থ হচ্ছে সুখ আনন্দ। আফগানি হামসা নামে মেয়েদের অর্থ হচ্ছে সাহসী বা বীরত্ব গাথা। নাদিয়া নামের অর্থ হচ্ছে আশা বা উপাদেয়। আফগানিস্তানি নীলাব নামে মেয়েদের নামের অর্থ হচ্ছে নীল নদের পানি। সাহার নামের অর্থ হচ্ছে ছায়াবৃত্ত। সালওয়া নামের আফগানির অর্থ হচ্ছে স্বর্গীয় পাখি। আফগানিস্তানি রাফনাজ নামের মেয়েদের অর্থ হচ্ছে কৌতূহল, সৃজনশীল বা উজ্জ্বল। রিদা নামের অর্থ হচ্ছে আল্লাহ প্রদত্ত। আফগানিস্তানি গোলবার্গ নামের মেয়েদের অর্থ হচ্ছে গোলাপের পাপড়ি। বেলকিস মানে অর্থ হচ্ছে রানী। আফগানি হাদিসা নামের মেয়েদের অর্থ হচ্ছে নতুন। দিবা নামের অর্থ হচ্ছে রেশমি কাপড়। দুনিয়া নামের অর্থ হচ্ছে পৃথিবী। জান্নাত নামের অর্থ হচ্ছে বেহেস্ত। আফগানি লাইলি শব্দের অর্থ হচ্ছে রাত্রি। আফগানি লীনা নামের মেয়েদের অর্থ হচ্ছে নদী বা প্রেম পরায়ণ। মারিয়াম নামের অর্থ হচ্ছে একটি ফুলের নাম। সামিরা নামের অর্থ হচ্ছে সহচর। সনম নামের অর্থ হচ্ছে প্রিয়। সোফিয়া নামের অর্থ হচ্ছে সুন্দর বা বুদ্ধিমতী। সুশান নামের মেয়েদের অর্থ হচ্ছে একটি ফুলের নাম। জাহারা শব্দের অর্থ হচ্ছে উজ্জ্বল। জিনাত নামের অর্থ হচ্ছে সুন্দর অলঙ্করণ। এবং সানা নামের মেয়েদের অর্থ হচ্ছে
প্রার্থনা। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টস করে আমাদেরকে জানান। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।